হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু ফুডিসআরমি। আর আজকে আমাদের চ্যালেঞ্জটি হচ্ছে মোস্ট উইয়ার্ড ফুড ইটিং চ্যালেঞ্জ। সেটা হচ্ছে মুলার জুস ইটিং চ্যালেঞ্জ। আমরা 20 গ্লাস মুলার জুস ইটিং চ্যালেঞ্জ করব আজকে। আর আমাদের দুজনের একজনই মুলাই পছন্দ না, তারপরও আমরা আপনাদের রিকোয়েস্টের জন্য এই চ্যালেঞ্জটা করতে দিতেছি। তাহলে চলো বন্ধুরা, আগে মুলার জুসটা বানাই। তো আমাদের মুলার জুস বানানো এখন সম্পূর্ণটা শেষ। এখানে 10 গ্লাস মুলার জুস আছে। আমরা প্রথমত ডিসাইড করেছিলাম যে আমরা 20 গ্লাস মুলার জুস ইটিং চ্যালেঞ্জ আজকে করব, কিন্তু যখন মুলার জুসগুলো বানাচ্ছিলাম তখন এটার ভিতর থেকে যে স্মেল আসছিল, সেই স্মেল শুনে আমরা মনে করছিলাম যে আমরা 2 গ্লাস 3 গ্লাস খেতে পারবো কিনা মুলার জুস, এটাও সন্দেহ আছে। তার জন্য আমরা ডিসাইড করছি যে 20 গ্লাস না, আমরা 10 গ্লাস মুলার জুস ইটিং চ্যালেঞ্জ করব। কিন্তু এই 10 গ্লাস খাওয়াটাও খুবই টাফ, কারণ এখান থেকে যে স্মেল আসছে, এই স্মেল শুনেই মনে হচ্ছে গলা টলা সবকিছু আটকে যাওয়ার মতো অবস্থা, কারণ খেতে পারবো না, এরকম একটা অবস্থা শুরু হয়ে গেছে। এটার স্মেল একদমই ভালো না। তারপর আমরা যেহেতু চ্যালেঞ্জটা নিচ্ছি, চ্যালেঞ্জটা করবো। হ্যাঁ, তাহলে চলো চ্যালেঞ্জটা শুরু করা যাক। প্রচুর খারাপ গান খাওয়া যায়, স্মেলটা খুবই খারাপ, পুরো নাক তো ধরে গেছে। এক্সপিরিয়েন্স খুবই বাজে। মুলা মনে হয় খেতেই পারবো না, আর এরকম অবস্থা হয়ে যেতেছে। আর অনেক ঝাল লাগতেছে। আর এটা তো জুস বানানো হয়েছে, এর কারণে এটার থেকে স্মেলটাও বেশি আসছে।
হ্যাঁ আমারও। হ্যাঁ শেষ করবো, 1 গ্লাস আছে। পাঁচ গ্লাস পানি নর্মালি খাওয়া যায়, কিন্তু এসব জিনিস 5 গ্লাস একসাথে খাওয়া কষ্ট। সবচেয়ে করে বাজে এটা গ্রামের জন্য। আর সাধারণত আমি বেসিক্যালি মূলা, রান্না করা মূলাও খেতে পছন্দ করি না, কারণ এটার স্মেলটার কারণে, গন্ধটার কারণে। আর মিস্টার সাগর খান সেম, এর জন্য খেতে খুবই কষ্ট হচ্ছে। আচ্ছা তুমি মাত্র 2 মিনিটে খেয়ে শেষ করে 3 মিনিট, তো আমি 30 সেকেন্ড লাগছে। 5 গ্লাস পানি 30 সেকেন্ড করে খেয়ে পারবো, কিন্তু এই এরকম টাইপের যে উইয়ার যে টাইপের জুস ওটা খুব কষ্টের। আচ্ছা আমি তার 3 গ্লাস কমপ্লিট করি। তো আপনারা দেখতে পাচ্ছেন কি মানে যতটা ভিডিও মানে খাওয়ার সহজ, কিন্তু ওই নাকের সামনে নিলে এটা গ্রানের জন্য ওই নর্মালি ভাবে নেওয়া যায় না। তারপর যেহেতু চ্যালেঞ্জটা নিচ্ছি, চ্যালেঞ্জটা করতে হবে, তাই এটা শেষ করতে। শাকিলের এখন শেষ হয় না, কিন্তু তোমার আমি আর খাবো না। তোমাদের কষ্ট বেশি, কারণ খুবই কষ্ট ভিডিও ছিল। হ্যাঁ আমি 3 গ্লাস শেষ করছি, কিন্তু খুবই কষ্ট হয়েছে। আর এখানে আর 2 গ্লাস আছে, এই 2 গ্লাস আমি আর খেতে পারবো না। খেলে নির্ঘাত আমার মনে হয় অবস্থা খারাপ হয়ে যাবে। তাহলে চলো বন্ধুরা, এখন চলে যাই পানিশমেন্টে। আজকের চ্যালেঞ্জে যেহেতু শাকিল হারছে, তাই শাকিলের পানিশমেন্ট হলো এই আস্তা মূলাটা। শাকিল সে এই আস্তা মূলাটা সে খাবে। আর শাকিল তোমার মূলা তুমি নাও। আমি মূলা দিয়ে কি করবো? পানিশমেন্ট আজকে চ্যালেঞ্জ বলা ছিল যে পানিশমেন্ট আছে। যেহেতু আমরা প্রত্যেকটা চ্যালেঞ্জে আমরা পানিশমেন্ট দিই, আর আমি তো মূলা তো খেতেই পেলাম না। তুমি মূলা আস্তা মূলাতে তুমি কাঁচা মূলা খাবা। তুমি শুরু করো, পানিশমেন্ট শুরু করো, আমি ভিডিও আস্তে আস্তে শেষ করতে থাকি। ঝাল লাগতেছে। মুলার জুসের তো কথা বাদ দিয়ে দিলাম। জোরে জোরে চাপাও। শাকিল কেমন তোমার লাগতেছে? কেমন কাঁচা একটা কামড় দিয়ে খাই না, আমি যেহেতু আসছি আমি তো এমনি মূলার জুসই খাইলাম। তোমার বুঝতেই পারতেছেন মূলার জুস খাওয়াটা যেরকম টাফ ছিল, আর কাঁচা মূলা খাওয়া আরো টাফ। বন্ধুরা এরকম ওয়ার টাইপের পানিশমেন্ট যদি দেখতে চান তাহলে আমাদের চ্যানেলের সাথে থাকুন। আর দেখা হবে পরবর্তী ভিডিওতে এরকম ওয়ার টাইপের পানিশমেন্ট নিয়ে। খোদা হাফেজ।